হ্যালো, একেবারে ফাঁকা রাস্তা ভাই। আমরা এখন যাচ্ছি সেই রাস্তায় যেখানে নাকি পিঠে মাংস ছিল, আমরা সেই রাস্তাতে এখন যাচ্ছি। ঠিক আছে, ভূতে নাকি পাল আছে, ঠিক আছে। আমরা দেখছি, রাত 12টা বাজে। আমরা এখন আসছি খাটপুরের রাস্তা দিয়ে যাচ্ছি। খাটকির ছেলে যাই হোক আমরা চারিদিকে এবার চারিদিকে ডলফিন ভাই। ভাই, না ভাই, না ভাই। এই যে এখানে কি একটা আছে, এখানটা কি একটা গাছ বলে তেমারা মোড় ভাড়া। যাই হোক বাংলার মোড় বলে এটাকে জানি না আমি। রাতে যাচ্ছি মাঠের মধ্যে দিয়ে, দুটো মাঠ, ভাই রাত কটা বাজে বলে দে ভাই। ঠিক আছে। সামনে গাড়ি দেখা গেছে। মানুষ আছে। মানুষ কি আদেও মানুষ? দেখো, মানুষ কেউ না, সব খাটকির ছেলে। ফেসবুকে ছাড়বে। ঠিক আছে। আর আমরা এখন খানকিপুরের রাস্তা শেষ করতে যাচ্ছি। আপাতত মাঠ। রে বাড়া খানকি কি ঠান্ডা। ভাই সামনে ভাই, ভাই এবার সামনে হবে না রাগেশ? সামনে নিচে হবে না? এই তো এই যে ভিডিওগুলো তো করলে হয় জানিস ভাই। আমার ইউটিউব চ্যানেল আছে, আমি 109টা সাবস্ক্রাইবার হয়ে গেছে। ভুল করা কি রে। হ্যাঁ, আমি যাই হোক, বললে ঘোরা যায় জানিস ভাই। যাই হোক, আমরা খানকিপুরের রাস্তা শেষ করছি, চলে এসেছি আমাদের পড়া গায়ের মধ্যে। তাই প্রায় হ্যাঁ করা যায় কি রে পাল বাজে কিচ্ছু তোর মতন পালের বাইক নেই ওরা পাল চাল বাইক নেই তোর মতন।